হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অ্যান্ড্রয়েড মোবাইল সাউন্ড প্রবলেম ফিক্স, অটো ভলিউম আপ ডাউন হওয়ার থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারেন। আমরা নানা ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি এবং বিভিন্ন পারমিশনের মাধ্যমে তারা রিমোটলি অ্যাক্সেস নিতে সক্ষম। তো কি কারণে আমাদের সাউন্ড প্রবলেম হতে পারে? হেডফোন, রিমোটলি অ্যাক্সেস, আদার ফাংশনাল প্রবলেম, হেডফোন পয়েন্ট প্রবলেম, গুগল অ্যাসিস্ট্যান্ট ওপেন অটোমেটিকলি। যখন আপনি নরমাল হেডফোনগুলো ব্যবহার করে থাকেন, হেডফোনের সমস্যা থাকলে গুগল অ্যাসিস্ট্যান্ট অটোমেটিক ওপেন হয়ে যায়। তো চলুন আমরা দেখে নেই এই ফেসবুক অ্যাপ্লিকেশনের পারমিশনগুলো। আমরা আদার পারমিশনে চলে আসবে, অ্যাপ ইনফোতে চলে আসবেন। অ্যাপ ইনফোতে আসার পর আদার পারমিশনস এখানে ক্লিক করবেন। এখানে নানা ধরনের পারমিশন আপনি দেখতে পাবেন। এসএমএস সার্ভিস, চেঞ্জ ব্লুটুথ কানেক্টিভিটি, চেঞ্জ ওয়াইফাই কানেক্টিভিটি এবং অন্যান্য পারমিশন। তো চলুন প্রথমে আমরা সেটিংস অপশনে চলে আসব। আসার পর অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর এবার মিউই ভার্সনের উপর যাদের Xiaomi মোবাইল, আমি Redmi 7 থেকে করছি, এটার উপর ক্লিক করতে থাকবেন। যখন দেখবেন ইউ আর নাও এ ডেভেলপার, তখন একটু ব্যাকে চলে আসবেন। স্ক্রল করে নিচে চলে আসবেন অ্যাডিশনাল সেটিংস। অ্যাডিশনাল সেটিংস থেকে এবার ডেভেলপার অপশনে প্রবেশ করবেন। এরপর স্ক্রল করে আপনি খুঁজে বের করবেন ডিসেবল অ্যাবসোলিউট ভলিউম। ডিসেবল দ্য ব্লুটুথ অ্যাবসোলিউট ভলিউম ফিচার ইন কেস অফ ভলিউম ইস্যু উইথ রিমোট ডিভাইস সাচ অ্যাজ আনএক্সেপ্টলি লাউড ভলিউম অর ল্যাক অফ কন্ট্রোল। তো এটা আপনি ডিসেবল করে দিবেন। এরপর ব্যাকে চলে আসবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে চলে আসবেন। আসার পর আপনার সাউন্ড বারগুলো আপনি যদি কম দিয়ে থাকেন, ফুল করে দিবেন। তাহলে রিমোটলি অ্যাক্সেসের মাধ্যমে অটোমেটিক ভলিউম আপ ডাউন বন্ধ হয়ে যাবে এবং আপনার সাউন্ডের যে সমস্যাটি ছিল সেটি সমাধান হয়ে যাবে। এরপরও যদি আপনার সমস্যার সমাধান না হয়, অবশ্যই আপনি কাস্টমার কেয়ার সার্ভিস সেন্টারে যোগাযোগ করবেন। আর নষ্ট হেডফোন ব্যবহার থেকে বিরত থাকুন। তাহলে আপনার সাউন্ডের সমস্যা সমাধান হয়ে যাবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।